মাই নিউ ব্লগ। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো নতুন একটা ভিডিওর সাথে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আর অনেক অনেক ভালোবাসা। তো চলে এসেছি তোমাদের রিকোয়েস্টে ধামাকাদার ভিডিওটা নিয়ে। কি ভিডিও হতে চলেছে আশা করি তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। তো ঠিকই দেখেছো, আজকে হচ্ছে নোজ ব্লোয়িং চ্যালেঞ্জ। আর অনেকদিন ধরেই তুমি রিকোয়েস্ট করছিলে, একটা ভাই আমাকে রিকোয়েস্ট করছে। তো তোমার রিকোয়েস্টে ভিডিও নিয়ে চলে এলাম, আশা করি তোমার ভালো লাগবে। তো চলো তোমার ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটা সবাই দেখতে থাকো। আর দেখো এই ঘাসগুলো এখন নিয়ে নিচ্ছি। তোমরা কি ভাবছো এগুলো কি খাবো? এগুলো কিন্তু খাবো না আর কি, দেখতেই পাবে কি হবে এগুলো নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর কি বলবো, আর হ্যাঁ একটা কথা, তোমরা ভিডিওটা কেউ সিরিয়াস মাইন্ডে নিও না, এটা জাস্ট মজা দেওয়ার জন্য একটা ভাই আমাকে রিকোয়েস্ট করেছে। তো তোমরা আমাকে প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না। আর আমি যতই বলি তোমরা খারাপ কমেন্ট করো না, যাদের খারাপ রুচি তারা তো নিশ্চয়ই খারাপ কমেন্ট করবে, আর খারাপ ভাবা যায় তারা তো নিশ্চয়ই খারাপ ভাববে। তো যাই হোক, আমার তাতে কিছু যায় আসে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর মজা নিতে থাকো। তো বন্ধুরা, আমাদের তো এমনি সর্দি কাশি কিছু নেই, তো এমনি তো আর হাঁচি কাশি হয় না। তো তার জন্য নিয়ে নিয়েছি এগুলো, এখন দেবো নাকে আর হাঁচি কাশি করে তোমাদেরকে দেখাবো। তো আমাদের নাকে সর্দিও নেই, জানি না বার হবে কিনা। তো যাই হোক চলো, আমি যতটা পারবো একটু চেষ্টা করবো তোমাদের ভিডিওটা মানে আর কি দেওয়ার। জানি না কেমন পারবো, ফার্স্ট টাইম ট্রাই করছি, এরকম ভিডিও আগে কখনো বানাইনি। তো চলো দেখা যাক কতটা কি হয়। তো শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টে ভিডিওটা বানাচ্ছি আর এটার সাহায্যেই হাসবো এখন। তো চলো দেখা যাক কি হয়, ভিডিওটা আমি কতটা কনফার্ম করতে পারি। চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আমার প্রচুর হাসি পাচ্ছে ভিডিওটা বানাতে গিয়ে। তো যাই হোক চলো ভিডিও শুরু করি আর এটা দেওয়া যাক এখন। প্রচুর হাসি পাচ্ছে, জানি না তোমাদের কেমন লাগবে। তো চলো। গাইস দেখতে পাচ্ছ, চোখ দিয়ে জল চলে আসছে। গাইস আমি পারছি না। कौन है ये लोग? कहां से आते हैं ये? গাইস আমার যে কি কষ্ট হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তুমি যে আমাকে এই রিকোয়েস্টটা দিয়েছো, জানি না কোথা থেকে পেয়েছো, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে আর প্রচুর কষ্ট করে এসব করতে হচ্ছে আমাকে। প্লিজ ভিডিওটা শেয়ার করো আর লাইক করো তাড়াতাড়ি, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। চলো আবার দেখা যায়। তো বন্ধুরা, আমি তো অনেক কষ্ট করে করছি, তোমার দেখতে পাচ্ছ। আর আমার বোন পাচ্ছে না বলে তো ভয়তে পালিয়ে গেছে। দেখতে পাচ্ছ আমার বোন সে কোথায় পালিয়ে গেছে। তো চলো আবার আমি ট্রাই করে দেখি কি হয়। তো বন্ধুরা, এই দেখো কত কি মানে কত ঘাস সব এনেছি আর কত এখানে যে ছড়িয়েছি তা ঠিক নেই। তো অনেক কষ্ট করে ভিডিওটা আমাকে বানাতে হয়েছে, আর এমনিতেও আমার একটু
সাইনালিসিস প্রবলেম আছে, তো অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, ভাবছি হচ্ছিল না। যখন হয় আর বন্ধ হয় না, যখন হয় না তো হয় না, তো অনেক কষ্ট করে করেছি। আর এখানে দেখো, আর এখানে শিকনিগুলো দেখো, এখানে শিকনিগুলো দেখো গাইস। আর তোমাদেরকে আবারও হাত জোর করে রিকোয়েস্ট করছি, আমাকে প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না। আমাকে একটা ভাই ভিডিওটা বানাতে বলেছিল বলে আমি বানিয়েছি, তোমাদের রিকোয়েস্টের ভিডিও করেছি, কিন্তু তোমরা আমাকে প্লিজ কেউ খারাপ দেবো না। আর এসব ভিডিও আমারও করার ইচ্ছা নেই। তো ভাইটা অনেক দিন ধরে আর অনেক বারবার করে রিকোয়েস্ট করছিল, তার জন্য ভিডিওটা বানালাম। আর ভাই তুমি বলো ভিডিওটা কেমন লেগেছে, আর তোমরা যারা দেখছো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলো। আর আমি আর পারছি না, তো ভিডিওটা অনেক কষ্ট করে বানিয়েছি। প্লিজ সবাই অন্তত একটা করে লাইক করো, আর নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এরকম আরও কিন্তু নতুন নতুন ধামাকাদার ভিডিও আসছে, প্লিজ আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো। আর ভাই তোমাকে বলছি प्लीज़ मेरा वीडियो तुम्हारा सबको फ्रेंड का शेयर कर दो, और तुम बोलो कमेंट में मेरा वीडियो कैसा लगा। আর সবাইকে বলছি ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার, আর নতুন বন্ধুরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা এই পর্যন্তই, আর সবাই ভালো থেকো সুস্থ থেকো। আর এরপর কিন্তু আরও দারুণ দারুণ ধামাকাদার ভিডিও আসছে। তো তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো সুস্থ থেকো, দেখার জন্য ভিডিওতে টাটা।